আপনি কি জানেন আমরা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলতে পারি এবং তিনি আমাদের কথার উত্তরও দিতে পারেন? যদি না জেনে থাকেন তবে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই হাদিস অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন তোমাদের মধ্য থেকে কেউ আমাকে সালাম জানায় তখন আল্লাহর নির্দেশে আমার রূহ আত্মা সেই ব্যক্তির সালামের উত্তর দেওয়ার জন্য ফিরিয়ে দেওয়া হয়। তাই আমরা যখন বলি আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, তখন আমাদের প্রিয় নবীর রূহ মুবারক আল্লাহর রহমতে আমাদের নামের সাথে উত্তর দেন, ওয়ালাইকুম আসসালাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যে ব্যক্তি আমার হাদিস শুনল এবং তা অন্যদের কাছে পৌঁছে দিল, কিয়ামতের দিন তার জন্য আমার সুপারিশ শাফায়াত ওয়াজিব হয়ে যাবে।